আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু সুমাইয়াস কুকিং চ্যানেল। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মজাদার মোমোর রেসিপি। আশা করছি এই রেসিপিটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের রেসিপিটি। এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমার লাগছে বড় বড় সাইজের চিকেন। তো এই চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে চিকেনের কিমা করে নিতে পারেন। তো এক্ষেত্রে আমি যেহেতু চিকেনগুলোকে একটু বড় বড় সাইজের রাখবো, সেক্ষেত্রে আর কি আমি এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো আমার চিকেনগুলো টুকরো করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আমি জিরে, দারচিনি, এলাচ একসাথে গরম করে গুঁড়ো করে নিয়েছি। আধা টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া 1 টেবিল চামচ ও অল্প একটু হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ সয়া সস। এখন আমি সমস্ত মিশ্রণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা মিশ্রণটিকে এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তো এখন আমি মোমোর ডোটা তৈরি করে নিচ্ছি। তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। যেহেতু আমি ভিতরে পুরটাতে লবণ দিয়ে নিয়েছি, সেজন্য আমি অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার মিশ্রণটিকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটি মুঠি করলে দলা পাকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ময়দার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। তো এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি ময়দার ডো তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, কেননা ডোটি তেমন শক্তও হবে না, আর যে নরম সেটাও কিন্তু হবে না। তো ভালোভাবে হাত দিয়ে মুথে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। দেখেন আমার ডোটা তৈরি হয়ে গেছে, একদম সফট টাইপের ডোটি হয়েছে। এখন আমি এটিকে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পর আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একদম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, যেমন আমরা লুচি বানানোর সময় ছোট ছোট করে টুকরো করি। তো এখানে আমার প্রায় 10টা লেচি কাটা হয়ে গেছে। এখন আমি লেচিগুলোকে আলাদা এক সাইড করে রেখে একটা লেচি নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি একটা ছোট রুটি তৈরি করে নেব। তো এখানে আমি অল্প একটু ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা নিয়ে ছোট করে একটি রুটি বেলে নিচ্ছি। তো দেখেন আমার রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে ভিতরের পুটি তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে মোমোর এক সাইডে ছোট ছোট করে কুচি কুচি করে মোমোটা তৈরি করে নিচ্ছি। তো আমি এই শেপ ছাড়া আর কোনো শেপ পারি না। তো আপনারা যে কোনো শেপের চাইলে মোমোটা তৈরি করে নিতে পারেন। দেখেন আমার মোমোটা কিন্তু হয়ে গেছে। তো এভাবে আমি আরেকটা মোমো আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবকটা মোমো তৈরি করে নিই। মোমোগুলো তৈরি করতে করতে আমি চুলায় একটি পাত্রে কিছু পানি বসিয়ে দিয়েছিলাম। যখন চুলায় টকবকিয়ে ফুটে উঠেছে পানি, তো তখন আমি একটা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে দিয়েছি। সেই ছাঁকনিতে আমি মোমোগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের ছাঁকনি দিয়ে দিতে পারেন। এখন আমি মোমোগুলোকে প্রায় 20 মিনিটের মতো কুক করে নিচ্ছি। তো 20 মিনিট পরে আবার দেখা হচ্ছে।
তো 20 মিনিট পরে আমার মোমোটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে মোমোটাকে নামিয়ে নিয়েছি। তো আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখেন মোমোটা দেখতে কত সুন্দর হয়েছে। তো এটি খেতেও কিন্তু দুর্দান্ত মজার হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন রেসিপি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।